আসসালামু আলাইকুম বন্ধুরা। আজ বছরের প্রথম স্নো, এই বছরের 2024-এ এই প্রথম আমাদের পেনসিলভেনিয়াতে প্রথম স্নো পড়ছে। এই যে দেখতে পাচ্ছেন কী অবস্থা স্নোর। এবার আকাশ থেকে কন্টিনিউ স্নো পড়তে থাকে ঘন্টার পর ঘন্টা। আজকে ওয়েদার ফোরকাস্টে বলছে 6 থেকে 8 ইঞ্চ পর্যন্ত স্নো পড়বে। এখন এই মাত্র শুরু। দেখতে পাচ্ছেন গাড়িগুলো কাভার হয়ে গেছে স্নোতে, এবং বিল্ডিংয়ের উপরে দেখতে পাচ্ছেন ছাদের উপরে স্নোতে সাদা হয়ে গেছে। এই বরফগুলা কন্টিনিউ করতে থাকবে। বের হলাম রাস্তার অবস্থা দেখতে। এখনো রাস্তার অবস্থা তেমন খারাপ না, তারপরে সাথে সাথে ওরা ক্লিন করে দেয় রাস্তা। এখন দেখতেছেন রাস্তার উপরে সাদা, এগুলো এখনো ক্লিন করে নাই, করবে। একটু ঘুরে দেখি কি অবস্থা, কেমন চলছে। এখানে একটা অ্যাক্সিডেন্ট দেখা যাইতেছে। এই যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, সাদা গাড়িটা এবং কালো গাড়িটার সাথে ধাক্কা লাগছে। এই ভেরি স্লিপারি থাকে রাস্তায়, একটু এদিক সেদিক হলেই অ্যাক্সিডেন্ট হয়ে যায়।